প্যাসেঞ্জার আইছি আচ্ছা বন্যার কারণে আমরা ভ্যান গাড়ি চড়িয়ে আইছি আমরা মানুষের দেখো খুব দুর্ভোগ মাঝে আছেন আপনারা খুব কষ্ট মাঝে আছেন আমার একবার চুলার উপরে পানি পাইছা ইয়া আল্লাহ। 2 দিন ধরে উঠে লাগাইলাম পাইছা খুব কষ্ট মাঝে আছেন সিলেটের কিছু কিছু এরিয়া তালতলা প্লাস উপশহর খুব দুর্ভোগ মাঝে আছেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। দর্শক আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক এই ভিডিওর মাধ্যমে 2022 সালের বন্যার পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করছি। সো দর্শক ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকুন। দর্শক আমরা এখন আছি সিলেট সাফরানের পাশে যে বাইপাস ক্যান্টনমেন্ট এরিয়া, এই এরিয়াত আমরা আছি। দর্শক এখানে আশেপাশে অনেক বাড়িঘরে পানি উঠে গেছে, আর মেইন রাস্তা ব্যতীত আশেপাশে ছোটো ছোটো রাস্তাগুলো আছিল সব পানির নিচে গেছে কি। আর এখানকার দৃশ্য একটু ডিফারেন্ট, সবাই পানির মধ্যে বড়শি নিয়ে মাছ ধরতে আইসেন। তাই ভাবলাম আপনারা এই দৃশ্যটুকু শেয়ার করি, কারণ এখানে অনেক মানুষ বড়লিয়া মাছ ধরতে আইসেন। কেউ কেউ মাছ ধররা, কেউ কেউ মাছ পাইরা না, এরকম অবস্থা। কিছুক্ষণ পর দর্শক আমরা সিলেট নগরীর দিকে রওনা হইমু। সিলেট নগরীর ভিতরের দিকটুকু আপনারা দেখাইবার চেষ্টা করবো। সো দর্শক ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক এখন আমরা বাইপাস ব্রিজের উপর দিয়ে যাইমু। এরই ফাঁকে একটু আপনারা দেখাইমু যে সুরমা নদীর পরিস্থিতি। সুরমা নদীর পরিস্থিতি খুবই খারাপ। সুরমা নদীর পাশে যত বাড়িঘর আছে সবগুলো পানিতে প্লাবিত হয়ে গেছে। দেখোকা দর্শক, যে গ্রামগুলো দেখরা অনেকাংশেই পানির নিচে আছে গ্রামগুলো। দর্শক, এই এরিয়াটি হলো আলমপুর পাসপোর্ট অফিসের সামন দিয়ে যাইরাম। দেখোকা পাসপোর্ট অফিস অথবা অন্যান্য অফিসের পাশে দিয়ে যে রাস্তা আছে, রাস্তার এক পাশে পানি, অন্য পাশে পানি নাই। এখানে অফিসগুলোর নিচতলার মধ্যে পানি আছে। দেখোকা দর্শক, আমরা এখন আছি আলমপুর থেকে হুমায়ুন রশিদ চত্বরে ওঠার যে রাস্তা, এই রাস্তার মধ্যেও পানি। রাইট সাইডে আমরা গেছি না, যে ডাইরেক্ট কদমতলি যাওয়া যায়, এই রাস্তার মধ্যে পানি। তাই আমরা একটু হুমায়ুন রশিদ চত্বর দিয়ে কদমতলি যাইমু। তারপর কিং ব্রিজের আশেপাশের এরিয়াটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন। এই এরিয়াটি হলো দর্শক কদমতলি এরিয়া। কদমতলি এরিয়ার যে রাস্তা, 2 লেন আছে, এক সাইডে পানি আছে, অন্যদিকে পানি নাই। হয়তো এই সাইড একটু উঁচা আর ওই সাইড একটু নিম্নাঞ্চল, তাই ওদিকে পানি আছে। আমরা এখন আছি কিং ব্রিজের পাশেই সুরমা নদীর তীরে। এখন সুরমা নদীর অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুকা দর্শক, আমরা সুরমা নদী থেকে এক তীর থেকে অন্য তীরের অবস্থা দেখাইলাম। এখানের দোকানপাট সম্পূর্ণ প্লাবিত হয়ে গেছে। দেখুকা প্রতিটা দোকান বন্ধ। এটা অনেক মাজনপট্টি এরিয়া বলে। মাজনপট্টি এরিয়ার যে নদীর সাইড আছে, নদীর সাইডে প্রায় প্রতিটা গড়ের অর্ধেক পর্যন্ত পানি আছে।
দেখো দর্শক, এটা মাজানপট্টি অবস্থা খুবই করুণ অবস্থা। আমরা এখন আছি কিং ব্রিজের উপর। কিং ব্রিজের পাশ থেকে আলী আমজদের গড়ির যে রোডটা আছে, রোডটার মধ্যেও পানি। আমরা নর্মালি যেখানে পানি কম সেদিকে যাচ্ছি, কিন্তু যেখানে পানি বেশি সেদিকে যাওয়া পসিবল হইতো না, তাই আমরা সম্পূর্ণ এরিয়াটুকু দেখানো সম্ভব হইতো না। কিন্তু যতটুকু সম্ভব দেখাইমু, তা থেকে অনুমান হইব এই এরিয়ার অবস্থাটা কীরকম। দর্শক দেখো সাব রেজিস্ট্রার অফিসের সামনের অবস্থা। এটি হলো সাব রেজিস্ট্রার অফিস। তারপরে দেখো দর্শক তালতলা যে যাওয়ার রাস্তা, আমরা আসলে মোটরসাইকেল দিয়ে যাওয়া পসিবল হইতো না, কারণ এদিকে পানি বেশি। আমরা কিছুটা হইলেও দেখানোর চেষ্টা করছি। দর্শক তালতলা অবস্থা করুণ অবস্থা। তালতলা অবশ্য প্রতি বছরই বন্যার সময় পানি প্লাবিত হয়ে যায়, কিছু করার নাই। এই বছরও সেম, তালতলা অবস্থা খুব করুণ। বাংলাদেশ ব্যাংক আছে পাশে, বাংলাদেশ ব্যাংকের ভিতরে পানি। দর্শক আমরা এখন আছি সুবহানীঘাট এরিয়ায়। সুবহানীঘাট এরিয়ার পাশেই যে পয়েন্টটি আছে, এই পয়েন্টও পানি। আমরা ট্রাই করব দর্শক এদিকে যাওয়ার, তারপর মেহেন্দিবাগ উপশহর এরিয়া দেখাইবার চেষ্টা করব। সো দর্শক ভিডিওটি দেখতে থাকুন। দর্শক আমরা যাওয়ার চেষ্টা কইর ব্যর্থ হয়েছি, কারণ এদিকে আমরা মোটরসাইকেল অফ হয়ে গেছে। তবে আমরা আপনারা মেহেন্দিবাগ এরিয়াটুকু দেখাইমু, কারণ
যেভাবে হোক মেহেন্দিবাগ এরিয়াটুকু দেখবা, কারণ মেহেন্দিবাগ এরিয়া খুবই করুণ অবস্থা। এদিকে নতুন নতুন শপ হয়েছে, যেমন টাইলস মার্কেট মেহেন্দিবাগ এরিয়া। দর্শক, আমরা রোজবির সামনে যে উপশহরের যে পয়েন্ট ল কলেজের সামনে এই পয়েন্টে আছি। দেখোকা এই পয়েন্ট থেকে উপশহর যাওয়ার যে রাস্তাটি সেটি বিচ্ছিন্ন হয়ে গেছে রাস্তা, কারণ এখানে প্রচুর পানি। তারপর আমরা এখন দেখাইমু মেহেন্দিবাগ এরিয়া। মেহেন্দিবাগ এরিয়া যদি সম্পূর্ণ যাওয়া পসিবল হয় তাহলে তো যাইমু, আর যদি যাওয়া পসিবল না হয় তাহলে ব্যাক করব। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকুন। দর্শক, এখানকার পরিস্থিতি প্রমাণ মিলে যে মেহেন্দিবাগ যে এরিয়া
সে এরিয়া বেশি পানি হইব, তাই আমরা এদিকে যাওয়া পসিবল হইতো না। আমরা বেকাইব দেখো গ্যাস অফিসের সামনে যে পানির পরিস্থিতি, এই পরিস্থিতি ওয়ান ডে যে মেহেন্দিবাগ যে এরিয়াটি আছে, এখানে অনেক বিজনেস প্রতিষ্ঠান যেমন টাইলস মার্কেট আইন, এদিকে আসলে সেদিকে খুবই করুণ অবস্থা। কিছু কিছু মানুষ রিক্সা অথবা ভ্যান গাড়ি দিয়ে যাতায়াত করা, কারণ এখানকার পরিস্থিতি খুবই খারাপ। ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ। আমরা এখন বেক হয়েছি দর্শক। তারপর উপশহরের যে 13 রতন অথবা ভিআইপি এলাকাটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আমরা এখন আছি ভিআইপি এলাকা উপশহর এরিয়ায়। উপশহরের যে মেইন রোডের মধ্যে হালকা হালকা পানি কোনো জায়গাত নাই, কিন্তু বাসার সামনের যে ছোটো ছোটো রাস্তাগুলো আছে, এ ব্লক, বি ব্লক, সি ব্লক, প্রতিটি ব্লকের সামনের পানির অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে অনেকগুলা বাসার ভিতরে পানি আছে। দর্শক, আমরা এখন আছি উপশহরের 13 রতন পয়েন্টে। এখানে দেখা যাচ্ছে এই রাস্তাটুকু প্লাবিত হয়ে গেছে, আর উপশহর থেকে রোজবির সামনে যে রোডটা আছে সেটাও প্লাবিত হয়ে গেছে। নর্মালি এখানে আমাদের কিছুই করার নেই, এটি হলো প্রাকৃতিক দুর্যোগ। আমাদের শুধু করণীয় আছে আল্লাহর কাছে দোয়া করা। দর্শক, আপনারাও দোয়া করবা তারা প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তি পাইতা। আমরাও তাদের জন্য দোয়া করি। আমরা সবাই সুখে শান্তিতে মান সম্মান মতো তাতে বসবাস করতে পারি। এই বলে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।